মিঠু মা মিঠু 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 ও মিঠু তুমি কি খাবে? কি খাবি? চিকেন খাবে? বাবা চিকেন দিচ্ছি, চিকেন দিচ্ছি। মামা কাঁদেও চলো। এই কাঁধে উঠে গেছিস? কাঁধে উঠে গেছিস কাঁধে? না না চিকেন মিঠু মিঠু ও দেখছেই না। এই যে চিকেন কে খাবে মা? ওই হাত দিয়ে দাও। ওদিকে চশমা খেয়ে তো চিকেন কে খাবে? খাও না কে ভালো ঠিক করে তো হলো পনির। কেন ভেজে উঠছে না কি? হ্যাঁ না না মা দাদা কি করছে? দাদা কি করছে মা? তোর চশমা ভেঙে দেবে। না চশমা ভাঙে না। আরে উপরটা কোন চশমাটা উপরটা মাথার উপরে, হ্যাঁ মাথার উপরে, হ্যাঁ আবার তো সামনে হেজি হয়ে যাবে। হেঁটি হয় না। না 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 এদিকে এসো কামান বেবি না তোমার বদমাশি করতে এখানে। তুমি দুষ্টু করছো? খেয়ে নে খেয়ে নে খেয়ে নে খেয়ে নে। দুষ্টু করে না মা। কেন কেন? তার খাঁচায় ঢুকে দেবো, খাঁচায় ঢুকে দেবো, খাঁচায় ঢুকে দেবো মা, তোমাকে খাঁচায় ঢুকে দেবো। আমাকে দেখাতে হবে না, ওকে দেখাবো। না গুড মেয়ে, গুড গার্ল বয়। মামা কান খেয়ে নিচ্ছে তো উপর তো। মা এই কান খায় না মা? কান খায় একটু। এই তো ছোট হয়ে নিচ্ছি।